Hey guys, we are recording this video. I'm upload this video in YouTube, and now we're turning this. Nano, yes. আচ্ছা কি এটা করেন কেন গ্লাস লাগাবো কেন আরে না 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 ও একটু লাগাইতে হবে জ্বালানা একটু এটার ভিডিওটা কি করো কিছু না গ্লাস লাগাই দিচ্ছ হয় না কেন তার আমি দিচ্ছি হয়েছে তো আমি একটু রেকর্ডটা করছি যে এসিটা ছাড়বো কি না আমি সারা রুমের এসি ছেড়ে দিচ্ছি তো রিমোটটা নিতে হবে এসি ছাড়ানোর আগে এসি ছাড় কিছু তারপর আমি তিনটা এসি ছেড়ে দিই তারপর তিনটা এসি আমি ছেড়ে দিলাম ওই তিনটা এসি ছাড়ার পর আসলে I've turned 3 AC on and close the kitchen's door. Okay, bye. If you liked my video, please do subscribe and give me a like, comment and share. Okay, bye.